কি মাছ তুইয়েছে না? আরে আসছে তো উপরে মাছ বেশি এখন ওই উপরে উপরে এইটা তা উড়া আমার গাড়ি তুমি তিনটে না একটা আমার করা পাচ্ছে আমার কাছে উই ধরে কোনে উই জানে আমার মতনটা আর আমার গাড়ি আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা মণ্ডলী, শুভ সকাল। তো আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো আপনারা দেখতেছেন আমরা খুব সকালবেলা চলে এসেছি গুলশা ট্যাংরা মাছ ধরার ভিডিও করার জন্য। তো জ্যৈষ্ঠ মাসের পহেলা সপ্তাহে নতুন জোয়ারের পানিতে, অমাবস্যার নতুন জোয়ারের পানিতে গুলশা ট্যাংরা মাছ উঠেছে। তো সেই গুলশা ট্যাংরা মাছগুলি চায়না চাই জাল দিয়ে মাছ ধরার একটা অসাধারণ একটি পদ্ধতি, সেটা আপনাদেরকে দেখানোর জন্য আমরা চলে আসলাম আমাদের ভাসমাঞ্চলের উপরে। তো আজকে দেখাবো আপনাদেরকে সেই গুলশা ট্যাংরা মাছ ধরার অসাধারণ একটি ভিডিও। তো আমাদের চ্যানেলের সঙ্গে থেকে সম্পূর্ণ ভিডিও না টেনে অবশ্যই দেখবেন। তো বন্ধুরা দেখতে থাকুন। দাঁড়ান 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 দাঁড়ান। ও তো বন্ধুরা এই যে দেখেন এই খালের ভিতরে চায়না শাড়ির ভিতরে মাছ, এই যে দেখেন মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ সেই মানে ডাক দিবেন না কেন? আমি খেয়াল করছি ও বড় পুরি চাইনিজ পুরি আছে আইয়া হট পুরি আছে ও মাছ কাটা। তো বন্ধুরা আর একটা টং আছে, সেই টংটার মাছ এখন উঠাবে। এই যে দেখেন পানি চলে গেছে, পানি শুকিয়ে গেছে। ভাইটা সাপ বাইতেছে কিন্তু জালের আগে বাইরে এসে ছোট সাপ বড় মারা গেছে মাছ। হ্যাঁ কালকে আমার পার্তালে ফেরত আসলো জাল পথর থেকে পার্তাল পুরো লাভ দিয়েছে, আমি ধরছি হয় না এখানে। জোর একবার মিল খেলা লাগবে না তা কি সাইজ বড় বড় আছে না। তো বন্ধুরা আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।